হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো বাংলাদেশি হোটেল স্টাইলে সমোসা রেসিপি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে আমরা প্রথমে 2 কাপ ময়দা নিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তো সয়াবিন তেলটা দেওয়ার পর হাত দিয়ে ডলে ডলে এভাবে ময়দাটার সাথে মিক্স করে নিতে হবে। এভাবে আমরা ময়দাটার সাথে তেলগুলোকে মিক্স করে নেব। এটা আপনাদের করাটা খুবই জরুরি, এটা না করলে আপনাদের সমোসাটা ক্রিস্পি হবে না। তো তারপর এখানে আমরা এখন পরিমাণ মতো পানি অ্যাড করব। এখানে আমরা রুম টেম্পারেচারে থাকা পানিটা ইউজ করছি। সো আমি ডোটি তৈরি করে ফিরে আসছি। আপনারা দেখতে পেয়েছেন যে আমি ডোটি তৈরি করে ফেললাম এবং সামান্য একটু সয়াবিন তেল এটার মধ্যে মাখিয়ে আমরা এটাকে রেস্টে রাখবো 5 মিনিট, একটু ঢেকে রেখে দেব। তো ঢেকে রেখে দেওয়ার পর আমি একটি রুটি তৈরি করে ফিরে এলাম। এখানে দেখতে পাচ্ছেন আপনারা খুব পাতলা করে একটি রুটি বেলে নিতে হবে। আমি এমনভাবে পাতলা করেছি যেন আপনার হাতের আঙুলটাও দেখা যাবে। তো এই পর্যায়ে আমরা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলায়। এখন আমাদের এই রুটিটা আমরা ফ্রাই প্যানে একটু সেঁকে নিব। খুব লো হিটে থাকবে এই পর্যায়ে চুলাটা। অনেকে হয়তো জানেন না যে সমোসার শীটটা কি করে তৈরি করতে হয়, তাই আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা এটা দেখে বুঝে নেন। তো এই পর্যায়ে আপনারা দেখে নিলেন যে আমি রুটিটা এপিট ওপিট সেঁকে নামিয়ে নিলাম এবং নামানোর পর আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আমরা এখন সমোসার পরিমাপ অনুযায়ী আমরা এটাকে কেটে নিব। এই কিভাবে কাটছি সেটা আপনারা দেখেই বুঝে নেবেন যে এইভাবে করে কাটলে আপনার সমোসার ভাঁজটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো দেখতে থাকুন। এরপর যে আপনারা দেখে নিলেন যে আমি সমোসাটা কেটে নিয়েছি এবং এই যে আমাদের বাকি সাইডের যে এক্সট্রা অংশটুকু এগুলো দিয়েই আমরা আজকে সমোসাটা তৈরি করব। সাধারণত হোটেলে আপনার হোটেলে এইভাবেই কিন্তু তৈরি করা হয়। এটা তাদের সম্পূর্ণ একটা সিক্রেট একটা ফর্মুলা। সো আপনারা এটা দেখে অবশ্যই ভিডিওটা দেখে উপকৃত হবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সমোসার সাইডের অংশটুকু ওগুলো আমরা ফ্রাই প্যানে ডুবো তেলে ভেজে এগুলোকে গুঁড়ো করে নিয়েছি, এই সেই গুঁড়োগুলো। আর এখানে আমাদের লাগবে হচ্ছে প্রচুর কিছু পরিমাণ 2 কাপ পেঁয়াজ আছে, এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর হচ্ছে একটা গরম মশলা পাউডার আর লবণ। এগুলোকে আমরা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পরে যে আমাদের এটার লুকটা দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানে একটু আটা, আপনার একটু ময়দা আর একটু পানি দিয়ে এটাকে একটু আঠালো একটা কিছু তৈরি করতে হবে। এটার মাধ্যমে আমরা সমোসাটা তার মুখটা বন্ধ করতে আটকে যেতে সাহায্য করবে। সো এটা দেখে নিন আপনারা, এটা দেখেই বুঝে নেবেন যে এটা কীভাবে তৈরি করতে হয়। এটা সম্পূর্ণ ওটা দেখার জিনিস, এটা মুখ দিয়ে বলে দেওয়ার কিছুই নেই, আপনারা দেখতে থাকুন।
এই তো আপনারা দেখতে পেলেন যে আমি কিভাবে ভাঁজ দিয়ে তারপরে এটার ভিতর আমাদের পুরটুকু ভিতরে দিয়ে তারপরে এটাকে লক করে দিলাম, এটাকে সিল করে লক করে দিলাম। এখন এই পর্যায়ে এটা আমাদের সমুচাটুকু ভাজার জন্য প্রস্তুত। তা আপনারা দেখতেই পেলেন যে আমি 2 কাপ ময়দাতে কতগুলো সমুচা বানিয়ে নিলাম। তো আমার সবগুলো বানানো করা হয়ে গেছে। এখন আমরা এগুলোকে ডুবো তেলে ফ্রাই করে নেব। আর আপনারা চাইলে এই পর্যায়ে ডিপ ফ্রিজে ফ্রোজেন করতে পারবেন। যখনই কোনো গেস্ট আসে আপনারা ডিপ থেকে নামিয়ে সরাসরি ডুবো তেলে ফ্রাই করে নিলে আপনাদের হয়ে যাবে হোটেল স্টাইলে সমুচা। আর বাহিরের অস্বাস্থ্যকর খাবার না খাওয়াই ভালো। যদিও আমার পরিবারের কেউই আমরা বাহিরের কোনো জিনিস খাই না, আমরা সব সময় হাতে তৈরি জিনিসটা খাবার খাওয়ার চেষ্টা করি। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন। খুব বেশি ঝামেলার না, খুব সহজেই তৈরি হয়ে যায় ঝটপট। এই যে আমাদের বাংলাদেশি স্টাইলে সমুচা তৈরি হয়ে গেল। সো অবশ্যই আপনারা এই ভিডিওটি ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।